হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। ফ্রেন্ডস দেখো, এখানে তিনটি লেডিস ফিঙ্গার, অনেক সুন্দর। ওয়াও, একটি হোয়াইট কালার জিঞ্জার দেখো। ওয়াও। তো ফ্রেন্ডস, আজ আমি একটি ভেজিটেবল গার্ডেন এসেছি টয়েস খোঁজার জন্য। তো ফ্রেন্ডস দেখো আমার কালেক্টিং বক্স। তো চলো ফ্রেন্ডস, আমরা দেখি কোনো টয়েস পাই কিনা। ও ফ্রেন্ডস, ও ইয়েস, ও ইয়েস, নাইস কালার। দেখো একটি ভেহিকল দেখা যাচ্ছে। ওয়াও, একটি লাক্সারি কার। ওয়াও, একটি ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন একটি লাক্সারি কার পেয়েছি দেখো। ওয়াও, আমার খুব ভালো লাগছে ফ্রেন্ডস। প্রথমে আমি একটি সুন্দর একটি কার পেয়ে গেলাম। তো ফ্রেন্ডস দেখি আরও কিছু পাই কিনা। ও, ও ফ্রেন্ডস দেখো, ও ইয়েস, এখানে আরও একটি সুন্দর টয় দেখা যাচ্ছে। ওয়াও, নাইস কালার, একটি এক্সকাভেটর। ওয়াও, অনেক সুন্দর একটি এক্সকাভেটর পেয়েছি দেখো ফ্রেন্ডস। আমি ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। ইয়েস, অনেক সুন্দর একটি এক্সকাভেটর। চলো এটি আমরা রেখে দিচ্ছি, দেখি আরও কিছু পাই কিনা। দেখো কি সুন্দর একটি লেক। ও ফ্রেন্ডস, ও ইয়েস, দেখো, ও অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর একটি ইয়েলো কালার একটি জেড কার পেয়েছি দেখো। F1 জেড কার, অনেক সুন্দর। চলো দেখি আরও কিছু। দেখো ফ্রেন্ডস, এটি হচ্ছে ব্যানানা ট্রি। ও ইয়েস, ও ইয়েস, দেখো ব্যানানা ট্রি নিচে একটি সুন্দর একটি গ্রেডার পেয়েছি দেখো ফ্রেন্ড। ও ইয়েস, নাইস কালার একটি গ্রেডার পেয়েছি আমি দেখো। অনেক সুন্দর একটি ইয়েলো কালার গ্রেডার, এটি কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। তো ফ্রেন্ডস চলো দেখি আরও কিছু পাই কিনা। ও ফ্রেন্ডস, ও ইয়েস, ও ইয়েস, নাইস কালার একটি জেড কার পেয়েছি, ছোট্ট একটি জেড কার। অনেক সুন্দর একটি কার দেখো, আমার খুব ভালো লাগছে। তো চলো এটি রেখে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস, কি সুন্দর একটি জায়গা। এই জায়গা থেকেই, ও, ও ফ্রেন্ডস দেখো, অনেক দূরে একটি টয় দেখা যাচ্ছে। অনেক রিস্কি জায়গাটি। ও ইয়েস, ইয়েস, দেখো আরও একটি জেড কার। অনেক সুন্দর একটি জেড কার পেয়েছি দেখো, আমার খুব ভালো লাগছে। তো চলো এটিও রেখে দিচ্ছি, দেখি আরও কিছু পাই কিনা। চলো ফ্রেন্ডস দেখো, ও ইয়েস, দেখো এইখানে মিক্সা। ওয়াও, একটি মিক্সা টয়েস পেয়েছি দেখো। ওয়াও, নাইস, দেখো ফ্রেন্ডস কি সুন্দর রেড চিলি দেখো, অনেক সুন্দর রেড চিলি। ওয়াও, নাইস কালার রেড চিলি। দেখো আমার কালেক্টিং বক্সটি ভরে গিয়েছে। ও ফ্রেন্ডস, ও দেখো, ও ইয়েস, নাইস কালার একটি মিনি বাস দেখো। অনেক সুন্দর একটি মিনি বাস পেয়েছি। ওয়াও, অনেক সুন্দর একটি মিনি বাস পেয়েছি, আমার খুব ভালো লাগছে। চলো এটি আমরা রেখে দিচ্ছি। ও ফ্রেন্ডস দেখো, ওয়াও, পানির ভেতরে আরও সুন্দর একটি মিনি বাস দেখো। আমার খুব ভালো লাগছে ফ্রেন্ডস, আজ আমি অনেক কিছু পাচ্ছি এখানে। চলো এটিও রেখে দিচ্ছি আমরা, দেখি। ও ফ্রেন্ডস, ও ইয়েস, দেখো একটি পিঙ্ক কালার পানিতে ডুবে আছে ভেহিকল। ওয়াও, একটি স্কুল বাস পেয়েছি দেখো। ওয়াও, অনেক সুন্দর একটি স্কুল বাস, আমার খুব ভালো লাগছে ফ্রেন্ডস। দেখো খুব সুন্দর একটি স্কুল বাস পেয়েছি। চলো এটি আমরা রেখে দিচ্ছি, দেখি আরও কিছু পাই কিনা। ও ফ্রেন্ডস, ও ইয়েস, দেখো নাইস কালার একটি বুলডোজার পেয়েছি। ইয়েলো কালার একটি বুলডোজার, এইটিও কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। তো ফ্রেন্ডস দেখো, ও ফ্রেন্ডস দেখো পানিতে আরও একটি ভেহিকল ডুবে আছে। ও ইয়েস, দেখো, ওয়াও, নাইস কালার একটি গ্রেডার পেয়েছি, আরও একটি গ্রেডার পেয়েছি, আমার খুব ভালো লাগছে ফ্রেন্ডস। দেখো, ওয়াও, দেখো ফ্রেন্ডস, এই জায়গা থেকেই আমি আজ অনেক কিছু পেয়েছি। দেখো কি সুন্দর একটি জায়গা। এই জায়গা থেকে আমি খুঁজে খুঁজে এই টয়েসগুলো পেয়েছি। দেখো ফ্রেন্ডস, আমার কালেক্টিং বক্সটি ভরে গিয়েছে। দেখো অনেকগুলো টয়েস পেয়েছি আজ আমি, আমার খুব ভালো লাগছে ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, আজ আমি আমার ভিডিও এখানেই শেষ করব। অবশ্যই তোমরা আমার ভিডিও সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টস করবে। তো ফ্রেন্ডস, ওকে, আল্লাহ হাফেজ।